আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল শখের খামার। বাণিজ্যিক ছাগল পালন গাইডলাইন প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি চাষি মানিক। প্রতিদিন অসংখ্য মানুষ সশরীরে আমার এখানে আসেন এবং ফোন কলের মাধ্যমে একটা বাণিজ্যিক ছাগলের খামার কিভাবে করা যায় সেটার পরামর্শ নেওয়ার জন্য এসে থাকেন। তো আপনাদের সকলকে সহযোগিতা করার উদ্দেশ্যে বাণিজ্যিকভাবে কিভাবে একটি ছোটোখাটো ছাগলের খামার গড়ে তোলা যায় তার কিছু গাইডলাইন নিয়ে সিরিজ আকারে আমি ভিডিও তৈরি করব চিন্তা ভাবনা করেছি এবং সেজন্যই আজকে এটা হচ্ছে প্রথম পর্ব। আজকের পর্বে আমার আলোচ্য বিষয় থাকবে একটি ছাগলের বাণিজ্যিক খামারের পরিকল্পনা কিভাবে করবেন বা কি বিষয়ের উপর ভিত্তি করে আপনি পরিকল্পনাটা সাজাবেন। তো আমার মতে বাণিজ্যিক ছাগলের খামার করার জন্য প্রথমে যে জিনিসটা আমাদের চিন্তা ভাবনা বা অ্যানালাইসিস করা দরকার সেটা হচ্ছে বাজার সম্ভাব্যতা। অর্থাৎ আপনি যেই লোকেশনে আপনার বাণিজ্যিক ছাগলের খামারটি তৈরি করতে চাচ্ছেন সেই এলাকার বাজার আপনি ভালো করে স্টাডি করে দেখবেন, সেখানে কত দামে ছাগল কেনা বেচা হয়, কিভাবে কেনা বেচা হয়। তো সেটার উপর অ্যানালাইসিস করে আপনি সিদ্ধান্তে সহজেই পৌঁছতে পারবেন যে আসলে ওই এলাকায় আপনার বাণিজ্যিকভাবে ছাগলের খামারটি করলে আপনি লাভবান হতে পারবেন কিংবা পারবেন না। বাণিজ্যিক ছাগলের খামারের ব্যবস্থাপনা সম্পর্কে বা বাজারজাতকরণ ব্যবস্থাপনা সম্পর্কে ভালো একটা আইডিয়া নিতে হবে এবং কিভাবে আপনার উৎপাদিত পণ্যটা বাজারজাত করবেন, কত মূল্যে বাজারজাত করতে পারবেন এবং সেই মূল্যে বাজারজাত করলে আপনি লাভবান হতে পারবেন কিনা সেটা আগে বিবেচনা করে তারপরে সেই স্থানে ছাগলের বাণিজ্যিক খামার করার পরিকল্পনাটা হাতে নেবেন। তো বাণিজ্যিক ছাগলের খামার করার জন্য দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ স্টেপটা নিতে হবে সেটা হচ্ছে উপযুক্ত জমি নির্বাচন। আসলে সব জমিতে কিন্তু খামার তৈরি করা যায় না। খামার করার জন্য অবভিয়াসলি আপনার একটা উঁচু জমি দরকার হবে, যে জমিতে সচরাচর পানি জমে থাকে না এবং শুকনো থাকে, কারণ ছাগল ড্রাই পরিবেশটা খুব পছন্দ করে। তো ভেজা স্যাঁতসেঁতে মাটি ছাগলের জন্য উপযুক্ত না। কাজেই স্থান নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে কিছু এলাকা বা কিছু জমি আছে যে বর্ষাকালে পানি চলে আসে, আবার কিছু জমি আছে গাছপালা ঘেরা ছায়া, সেখানে কিন্তু সূর্যালোক তেমন একটা প্রবেশ করে না। তো এরকম জমি ছাগলের খামার করার জন্য উপযুক্ত নয়। ছাগলের বাণিজ্যিক খামার করতে হলে আপনাকে তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আগেই পরিকল্পনা করে নিতে হবে সেটা হচ্ছে ছাগলের জন্য সারা বছরের সবুজ খাদ্যের যোগান নিশ্চিত করা। এখানে সবুজ খাদ্য বলতে বিভিন্ন ধরনের সবুজ ঘাস, লতা পাতা, সেটা আমাদের দেশীয় ঘাস হতে পারে, আবার বাণিজ্যিক ঘাসগুলোও হতে পারে এবং লতা পাতা গুল্ম যেগুলো আছে সেগুলোও হতে পারে। তো এসব প্রত্যেকটা বিষয় নিয়ে আমি এই সিরিজেই আলোচনা করব বিস্তারিত। তো আজকে শুধু ক্রুশিয়াল পয়েন্টগুলো বলতেছি যে যেসব পয়েন্টের আলোকে আপনি একটা বাণিজ্যিক ছাগলের খামার শুরু করতে পারবেন বা পরিকল্পনা করবেন। চতুর্থ ধাপে আপনার যে স্টেপটা নিতে হবে সেটা হচ্ছে একটা উপযুক্ত আবাসন নির্মাণ করা, একটা ছাগলের ঘর তৈরি করতে হবে। তো ছাগলের ঘরটা কেমন হবে? ছাগল সাধারণত উঁচু জায়গা পছন্দ করে, কাজেই ছাগলের ঘরটা অবশ্যই মাচা করে তৈরি করতে হবে। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে আমরা ইন্ডিয়া বা পাকিস্তান বা অন্য দেশে দেখি অনেক ক্ষেত্রেই তারা ফ্লোরে ছাগল লালন পালন করে, সেখানে বালু দিয়ে থাকে বা এমনিতেই মাটির উপরে রাখে। তো আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের দেশের আবহাওয়া এবং জলবায়ু ইন্ডিয়া বা পাকিস্তানের সাথে কিন্তু পুরোপুরিভাবে মিলে না। ইন্ডিয়া এবং পাকিস্তানের অধিকাংশ স্থানেই কিন্তু বৃষ্টিপাত কম হয়, মরুভূমি টাইপের জলবায়ু বিরাজ করে। যেমন ইন্ডিয়ার রাজস্থান, পাকিস্তানের পুরো দেশটাই প্রায় এরকম, বালু বেশি এবং ড্রাই থাকে বেশি সময়। তো তাদের ওয়েদার আর আমাদের ওয়েদার কিন্তু এক না। আমাদের দেশে প্রচুর বৃষ্টিপাত হয়, আবহাওয়ার মধ্যে জলীয় বাষ্পটা বেশি থাকে, যে কারণে আমরা আসলে ওই ফ্লোরে ছাগলটা পালতে পারি না এবং ছাগলের বাণিজ্যিক খামার করলে অবশ্যই মাচা করে তারপরে সেটার উপর ছাগল রাখতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের চিন্তা করতে হবে সেটা হচ্ছে উপযুক্ত জনবল নিয়োগ করা। এখন আপনি ঘাস চাষ করলেন, সুন্দর করে একটা ঘরও বানালেন, কিন্তু আপনি উপযুক্ত জনবল যদি না পান তাহলে ছাগল কিনে কিন্তু বিপদে পড়বেন। তো কাজেই ছাগলের বাণিজ্যিক খামার তৈরি করার পূর্বে উপযুক্ত জনবল সোর্সিং করাটাও খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা করে নিতে হবে। এরপরে ষষ্ঠ যে বিষয়টি বাণিজ্যিক খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ছাগলের জাত নির্বাচন করা। তো এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এখন জাত নির্বাচনের বিষয়ে আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল রয়েছে,
আবার ব্ল্যাক বেঙ্গল ক্রস রয়েছে, কিংবা অনেক বিদেশি যে উন্নত জাত রয়েছে, সেগুলোর মধ্য হতে কোন জাতটা আপনার জন্য বা আপনি যেই স্থানে ছাগলের বাণিজ্যিক খামার করতেছেন সেই স্থানের জলবায়ুর সাথে মানানসই, সেই বিষয়টা বিবেচনা করে আপনার সিলেকশন করতে হবে। জাত সিলেকশনের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাগলের গায়ের রং, ছাগলের দৈহিক আকার। তো আপনি যেই অঞ্চলে ছাগলের খামারটা করবেন বা যেই অঞ্চলে আপনি এটা বাজারজাত করবেন, সেখানে কোন রঙের ছাগলগুলোর চাহিদা বেশি থাকে, কোন আকারের ছাগলগুলো বেশি বিক্রি হয়, সেই বিষয়গুলো কিন্তু গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং সেই জাতের ছাগলগুলোই নির্বাচন করতে হবে। তা না হলে বাণিজ্যিকভাবে আপনি ছাগলের খামার করে সফল হতে পারবেন না। সপ্তম যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমাদের আগেই পরিকল্পনা করতে হবে সেটা হচ্ছে ছাগল সংগ্রহ। এখন ছাগল সংগ্রহ আমরা কোথা থেকে করব, কিভাবে করব, সেই বিষয়টা আগেই পরিকল্পনা করে নিতে হবে। ছাগল আমরা হাট থেকে সংগ্রহ করব, কিংবা কোনো খামার থেকে সংগ্রহ করব, অথবা প্রান্তিক পর্যায়ে কৃষকের কাছ থেকে সংগ্রহ করব, সেই বিষয়টা কিন্তু আগেই বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে যে কোনটা করলে আমার জন্য ঝুঁকি মুক্ত হবে এবং কোথা থেকে ছাগল সংগ্রহ করলে আমি ভালো জাতের এবং সুস্থ ছাগলগুলো পাবো। এই বিষয়ে আমি আলাদা ইন্ডিভিজুয়াল টিউটোরিয়াল করব ইনশাল্লাহ। আপাতত এতটুকুই শুনে রাখুন। অষ্টম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ছাগলের খাদ্য ব্যবস্থাপনা। এখন আপনি ছাগলের একটা ফার্ম করবেন, কিন্তু আপনি জানেনই না ছাগল আসলে কি খায়, ছাগলের জন্য কতটুকু প্রোটিন বা এনার্জি সম্পন্ন খাবার দরকার হবে, কি পরিমাণ দরকার হবে প্রতিদিন, এবং কি ধরনের ঘাস ছাগলের জন্য উপযুক্ত। এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু ছাগলের বাণিজ্যিক খামার করে আপনি সফল হতে পারবেন না। ছাগলের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। এবং আমার মতে সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আপনার বিবেচনায় রাখতে হবে বা পরিকল্পনা আগেই করতে হবে সেটা হচ্ছে ছাগলের চিকিৎসা ব্যবস্থা। একটা ছাগল অসুস্থ হলে আপনি কিভাবে প্রাথমিক চিকিৎসা দিবেন বা কোথায় গেলে আপনি প্রাথমিক চিকিৎসাটা দ্রুত পাবেন, অর্থাৎ যে অঞ্চলে আপনি খামারটা করছেন সেই এলাকার আশেপাশের যে ভেটেরিনারি ডক্টর আছে, তারপরে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং তাদের ফোন নাম্বারগুলো নোট ডাউন করে রাখবেন, যে কোনো ক্রিটিক্যাল মোমেন্টে যেন আপনি খুব সহজেই তাদের শরণাপন্ন হতে পারেন। তো প্রাইমারি স্টেজে কিন্তু আপনি নিজে প্রাথমিক চিকিৎসাগুলো ওইভাবে বুঝবেন না। কয়েক মাস বা কয়েক বছর ছাগলের খামার করলে আপনি এই অভিজ্ঞতাটা অর্জন করে ফেলতে পারবেন। তখন দেখা যাবে যে ছোটোখাটো রোগ ব্যাধি হলে আপনি নিজেই প্রাথমিক চিকিৎসাটা দিতে পারবেন। তো প্রথম দিকে এই ঝুঁকিটা নিজে নিতে যাবেন না, অবশ্যই একজন দক্ষ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। গোট ফার্মিং প্ল্যানিংয়ের এই পর্বে কিছু ক্রুশিয়াল পয়েন্ট সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করলাম, বা যেই সব বিষয়গুলো বিবেচনা করে একটা বাণিজ্যিক খামারের পরিকল্পনা করা উচিত সেই বিষয়গুলো আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো এই সিরিজের পরবর্তী ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনি স্বচ্ছ ধারণা পাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।